আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুরভি রান্নাঘর। পহেলা বৈশাখ তো চলে আসলো। পহেলা বৈশাখ মানেই তো ইলিশের পান্তা। কিন্তু আমার মতো অনেকেই আছেন যারা ইলিশের পান্তা মোটেও পছন্দ করেন না। আজকের রেসিপি তাদের জন্য। তো ভিউয়ার্স, ইলিশ পোলাও খেতে মন না চাইলে অবশ্যই পহেলা বৈশাখে এই চিকেন বিরিয়ানি বা মুরগির বিরিয়ানি অবশ্যই করতে পারেন। আজকের এই রেসিপি কিভাবে খুব সহজে আপনাদেরকে দেখানো যায়, আমি আজকে সেই চেষ্টাটাই করেছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে 500 গ্রাম পরিমাণ বাসমতি চাউল নিয়েছি। আপনারা এখানে চেষ্টা করবেন একটু ভালো মানের বাসমতি চাউল নেওয়ার জন্য। আমি প্রথমে চাউলটাকে ধুয়ে নিব। ফার্স্ট আমি চাউলগুলোকে ভালো করে কষলে ধুয়ে নিয়েছি। এবার 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি চালটাকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। ভিউয়ার্স, আমি এখানে দেশি মুরগি নিয়েছি 6 পিস। আমি এখানে পিসগুলোকে এভাবে একটু বড় করে নিয়েছি। আপনারা চাইলে রেগুলার কাটটাও দিতে পারেন। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1/2 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা। এখানে আমি 4টা শাহি এলাচ আর 3টা নর্মাল এলাচ বেটে নিয়েছি। আর এখানে শাহি জিরা নিয়েছি 1 চা চামচ। এখানে নিয়েছি পোস্তদানা বাটা 1 চা চামচ। আর এখানে 1.5 চা চামচ পেস্তা বাদাম বাটা নিয়েছি। তবে আপনারা পেস্তা বাদামের পরিবর্তে কাজু বাদাম কিংবা চীনা বাদাম দিলেও চলবে। আমি 1.5 টেবিল চামচ মতো জয়ত্রী আর জয়ফলের বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। এরপর আমি সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ব্যাস, আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আমি ম্যারিনেট করা মাংস নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিব। আমি চুলায় একটা নন স্টিকের কড়াই বসিয়ে 1/4 কাপ মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ওইদিকে কিন্তু 15 মিনিট পরে আমি চাউলটাকে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আমি এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বাদামি রঙের ভেজে নিব। তো আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গিয়েছে। আমি এবার উঠিয়ে নিব। আলুগুলোকে এভাবে আমি একটু মাঝখান থেকে কেটে নিয়ে 5 পিস করে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ ছড়িয়ে দিচ্ছি আর সামান্য একটু জাফরান দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি জাফরান কালারটা না থাকে সেক্ষেত্রে আপনারা ফুড কালারটাও ইউজ করতে পারেন। এতে করে আলুর কালারটা অনেক সুন্দর আসবে। ভিউয়ার্স, আমি এই তেলের মধ্যে আলুগুলোকে একটু ফ্রাই করে নিব। এমনভাবে ফ্রাই করব যাতে আলুগুলো হাফ সিদ্ধ হয়ে যায়। আলুগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। আমি এবার উঠিয়ে নিব। আমি এই তেলের মধ্যে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এবার মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাংসে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। মাংসে যে মশলাটা আছে এবং মাংস থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই আমরা মাংসটাকে ভালো কষিয়ে সিদ্ধ করে নিব। আমি এই অবস্থায় কিন্তু চুলার জালটা একদম মিডিয়াম রেখেছি। আমরা 15 মিনিট সময় হাতে নিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব এভাবে ঢেকে ঢেকে। তবে মাঝে মাঝে ঢাকনাটা একটু উঠিয়ে মাংসটাকে নেড়ে দিতে হবে। ভিউয়ার্স, কিছুক্ষণ পরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম টু লো রাখতে হবে, এতে মাংসগুলো সিদ্ধ হয়ে আসবে। আমি এখন টক আর ঝালের কম্বিনেশনটা ঠিক করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এই ধরুন 2 চা চামচ পরিমাণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার চিকেনটা রান্না হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আসলে চিকেন রান্না করার পরও অনেকের হাড়ের মধ্যে রক্ত থেকে যায়, চিকেনটা জুসি ভাব হয় না। এই ক্ষেত্রে আমি এর আগেও একটা ভিডিও আপলোড করেছি যে কি করলে চিকেনের হাড়ের মধ্যে আর রক্ত থাকবে না এবং জুসি ভাব হবে। আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। চুলায় আমি অন্য একটু কড়াই বসিয়ে এর মধ্যে 1/3 কাপ মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে আমি 2টা তেজপাতা মাঝখান থেকে এভাবে একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 7-8 টুকরা দারচিনি, 2টা এলাচ, 4-5 টুকরা লবঙ্গ, 10-15টা কাবাব চিনি। এই স্টার সাইজ এই মশলাগুলোকে 4-5 পিস একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে একটু ভেজে নিব। এই মশলাগুলো থেকে যখন সুন্দর একটা স্মেল আসবে সেই অবস্থায় আমি ধুয়ে রাখা এই চালগুলোকে দিয়ে দিচ্ছি। চাউলগুলোকে 2-3 মিনিট একটু ভেজে নেব। এই চাউলগুলোকে 2 মিনিট ভেজে নেওয়ার পরে গরম পানি অ্যাড করে দিচ্ছি।
অর্থাৎ আমি এখানে 500 গ্রাম চাউলের জন্য 1 কেজি পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, একটু বলক উঠে আসলে আমি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ফেটে রাখা 5টি কাঁচামরিচ, দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিবেন, আর যেহেতু চিকেনে লবণ আছে এই জন্য একটু দেখে শুনে দিতে হবে। হাফ চা চামচ পরিমাণ আস্ত শাহি জিরা অ্যাড করে দিচ্ছি, এতে করে বিরিয়ানির টেস্টটাও বেড়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিব। এতে 15-20 কোয়া মতো কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আমার রাইসটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি এখান থেকে অর্ধেকটা রাইস আর একটা ডিশে ট্রান্সফার করে নিব। আমি অর্ধেকটা রাইস উঠিয়ে নিয়েছি, এবার আমি এই বাকি অর্ধেক রাইসটা একটু লেভেল করে দিব। আমি বাকি অর্ধেক রাইসটাকে লেভেল করে নিয়েছি, আমি এর উপরে এবার মাংসটাকে ছড়িয়ে দিব। ভিউয়ার্স, যতটা সম্ভব আমি মাংসটাকে ছড়িয়ে দিয়েছি। আমি বাকি অর্ধেক পেঁয়াজ বেরেস্তা উপরে ছড়িয়ে দিচ্ছি। এর উপরে আমি সামান্য হাফ চা চামচ মতো একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ঘি আমি চারিদিকে ছড়িয়ে দিব। মাংসের উপরে বাকি উঠিয়ে রাখা ভাতগুলো ছড়িয়ে দিব। জানি না আজকে আমার বিরিয়ানিটা আপনাদের কাছে কেমন লেগেছে, তবুও আমি জটিল মনে হলেও তবুও আমি আপনাদেরকে সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন যে রেসিপিটা কত সহজ আর কত টেস্টি। রাইসের উপরে বাকি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আমি বাকি আরেক চামচ ঘি এর উপরে ছড়িয়ে দিব। এরপর আমি রাইসের উপরে হাফ কাপ পরিমাণ গাঢ় দুধ ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি এখানে 2 কাপ দুধকে জাল দিয়ে এরকম হাফ কাপ করে নিয়েছি। এরপর আমি এর উপরে 1 টেবিল চামচ মতো কেওড়া জল ছড়িয়ে দিচ্ছি। আমি এবার পাউডার জাফরান রংটা একটু দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি জাফরান রং না থাকে অরেঞ্জ কালারের ফুড কালার দিলেও চলবে। এবার আমি ঢাকনা দিয়ে বিরিয়ানিটাকে ভালো করে ঢেকে দিব। আমি 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। এখানে ঢাকনার যে ছিদ্র অংশটা থাকে এটা আমরা কাগজ দিয়ে আটকে দিতে পারি। আমি এখানে একটা কাপড় রেখে দিচ্ছি, এতে করে ভেতরের বাষ্পটা বের হবে না। আমাদের ঘড়ি ধরে 5 মিনিট রাখা হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং 10 থেকে 15 মিনিট দমে রেখে দিব এভাবেই। আমি 20 মিনিট দমে রাখার পরে বিরিয়ানিটাকে চুলা থেকে নামিয়ে ফেলেছি। আর স্মেলটা যে এত সুন্দর আসছে তা বলার অপেক্ষায় রাখে না যে বিরিয়ানিটা কতটা টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ছবি আমার সঙ্গে শেয়ার করতে চাইলে আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে ছবি পোস্ট করতে পারেন। আশা করছি আমার রেসিপি আজকে আপনাদের কাছে অনেক হেল্পফুল মনে হবে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই অনেক ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।